করেছিলাম, তো ওরা গতকাল ডেলিভারি দিয়ে গেছে। তো চলো দেখে নিই ড্রেসটা। চলো দেখো, আমি প্যাকেটটাকে ওপেন করে নিচ্ছি। আর তোমরা হয়তো অনেকেই জানো যে এখন ফ্লিপকার্ট আর অ্যামাজনে বিগ বিলিয়ন ডে সেল চলছে। আমি যে প্রিন্টেড ম্যাক্সি ড্রেসটা অর্ডার করেছি সেটা ইয়েলো কালারের। ইয়েলো ছাড়াও আরও 4টি কালারে তোমরা এই ড্রেসটা কিনতে পারবে। সেগুলো হচ্ছে স্কাই ব্লু, ব্রাউন, মাল্টি কালার আর ব্ল্যাক। তাহলে মোট 4টে কালারে এই ড্রেসটা তোমরা কিনতে পারবে। এই ড্রেসটার দাম পড়েছে আমার 414 টাকা, 414 রুপিস। আর ডেলিভারি চার্জ নিয়ে পড়েছে 457 টাকা, 457 রুপিস। ফেব্রিকটা হচ্ছে পলিক্রেপের, এটা কিন্তু সুতি না। তবে আমি যেরকম অনলাইনে অর্ডার দিয়েছিলাম সেই রকমই ডেলিভারি পেয়েছি। তোমরা চাইলে অর্ডার করতে পারো। স্লিভ লেন্থ হচ্ছে হাফ স্লিভ। এই ড্রেসটা পরে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর লাইক দিতে ভুলো না।